হ্যালো, আজকে আমরা দেখাবো যে বাইকের যে আপনার চেসিস আছে, তারপর বাইকের যে সকেট জরবার আছে, যেটাকে সকেট জাম্পার বলি আমরা। সামনেরটা হতে পারে, আপনার পিছনের যে কোনো চেসিস হতে পারে। অনেক টাইমে আমরা অ্যাক্সিডেন্টের কারণে, দুর্ঘটনার কারণে কিন্তু সেটা বেঁকে যায়। তো সেইটা আসলে কিভাবে ঠিক করে, তো আমরা আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটোনের সামনের দুইটা সকেট জাম্পার, যেটা রড দুইটা যে কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে সেটা বেঁকে গেছে। তো আমরা মার্কেটে যখন গিয়েছিলাম কেনার জন্য, সেটা প্রতি পিস 2500 টাকা করে চাইছিল। তো চিন্তা করলাম, এই যে দেখুন কতটা টাল, মানে দেখতেই পাচ্ছেন যে ভিতরে একটু কত ধরনের একটু কার্ভ হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে। তো এইটা আমরা নিয়ে আসছি লেদে। লেদের মধ্যে এদের যে মেশিনটা আছে এটাকে হাইড্রোলিক প্রেস মেশিন বলে। এই হাইড্রোলিক প্রেস মেশিনটা হ্যান্ড চালিত, এটা ইলেকট্রিক না, এটা হ্যান্ড চালিত। তো এটা দিয়ে দেখেন কত সুন্দরভাবে সঠিকভাবে ঠিক করা হচ্ছে। এটা আসলে দক্ষ লোক ছাড়া কিন্তু পারবে না। যারা এই কাজটা করতে করতে মোটামুটি ভালো দক্ষ হয়ে গেছে, তারা এটা 100% মোটামুটি ভালো একটা ফ্রেশ ঠিক করতে পারে। আমি দেখলাম যে উনি খুবই সময় নিয়ে কাজটা করলো এবং মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু তিনি অল্প সময়ে কামিয়ে নিল। প্রতি পিস 300 টাকা করে, দুইটা 600 টাকা নিল। তো আমরা যদি কিনতে যাইতাম তখন আমাদের দুইটা রড 2500 টাকা করে, দুইটা লাগতো 5000 টাকা। তো সেই ক্ষেত্রে যেটা 300 টাকা করে 600 টাকা, এবং টাইমও কম লাগছে, টাকাও বাঁচছে এবং অরিজিনালটাই রয়ে গেছে। তো সেই জন্য আমার মনে হয়েছে সার্ভিসটা ভালো। তো যাদের লাগবে তারা এই টাইপের সার্ভিস সেন্টারগুলোতে যেতে পারেন, লেদে যেতে পারেন। লেদে নিয়ে গেলে তারা এই সমস্ত টালটুল বাঁকা টাকা যাই হোক, এটা সব ঠিক করে স্মুথ করে দিবে এবং খুব সহজেই আপনারা সমাধান পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে তাদেরও উপকারে আসে। তো আপনারা আমাদের চ্যানেলে আর কি টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন সেটা আপনারা কমেন্ট করবেন, আমরা ওই টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করে বিদায় নিচ্ছি।